আজকে আমি ওদেরকে প্রথম ড্রাগন ফল দিয়ে দেখব ওরা কেমন খায়। প্রথম ট্রাই করছি ড্রাগন ফল ওদের জন্য, দেখি ওরা খেতে ভালোবাসে নাকি ভালোবাসে না। প্রথমে আমি ড্রাগন ফলটাকে আগে খোলাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। ড্রাগন ফলের খোলা ছাড়ানো খুবই বেশ মজার, ধরলেই কি সুন্দর ছেড়ে যায়। পুকু অলরেডি দেখতে চলে এসেছে কি ঘটনাটা ঘটছে। পুটুস প্লুটোরা অত টেবিলটা অত লাগাল পায় না, একদম ওপর পর্যন্ত পুকু পায়। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার আমি ওদের দেবো। ওরা সব ফাঁকা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে বিকালবেলায়, দেখা যাক ওরা অ্যাকসেপ্ট করে কি না। প্রথমে পুটুসটে ভালোই লেগেছে মনে হচ্ছে। প্লুটো নিচ্ছে, ওদের ভালো লেগেছে। ওরা বেশ চেটে চেটে ব্যাপারটা কীরম করে খাবে বুঝতে পারছে না, কিন্তু পুকু একটু ভালো লাগছে না গন্ধটা বা কিছু। প্রথমে একটু চেটে নিয়ে ওর মুখটা অন্যদিকে করছে। দেখা যাক এবার ওদের নিজেদের মধ্যে আলোচনা করে ওরা কি বোঝে। কই দেখি কি রকম টেস্টটা, ঠিক ভালো না। কি রকম না গো, বেশ তো মিষ্টি আছে না, বেশ ভালো। আমি কি পড়ে থাকা টাকা খাবো না করা? না না, এটাই আগে খাই বাবুদের মতো। না, বেশ ভালো খেতে। ভুল করেছিলাম। হ্যাঁ, ঠিকই বলেছো, তুমি তো ভুলই করেছো। আমি তো প্রথমেই খেয়েছি। কি ভালো, ঠিকই বলেছিস প্লুটো, বেশ ভালো খেতে। বল কি বলিস পুটুস, তুই কি বলিস? তোর ভালো লাগছে তো খেতে? হ্যাঁ, সে তো ভালো লাগবেই। খেতে যখন জিনিসটা ভালো তখন আমার তো ভালো লাগবেই। আমাকে আর আলাদা করে জিজ্ঞেস করার কি আছে? হ্যাঁ, ঠিকই বলেছো, আলাদা করে জিজ্ঞেস করার কিছু নেই। টেস্টটা কিন্তু খুবই ভালো। বলছি মা, আমাকে আর কটা দাও, এই তিনটেতে আমার কিছু হবে না। আমাকে কেন দুটো দিয়েছো? আর একটু বেশি দাও। বলছি বেশি দাও মা, ভালোই দারুণ খেতে, বুঝেছো? তুমিও দুটো খেও। হ্যাঁ হ্যাঁ, তুমিও দুটো খেও, সব যেন আবার আমাদের দিয়ে দিও না। ঠিকই বলেছো, তুমিও দুটো যেন খেও। উফ, অত ভেবে কাজ নেই বাবা,